বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি গভীর নিম্নচাপে রূপ নিয়েছে। ঝোড়ো হাওয়ার শঙ্কায় দেশের সমুদ্র বন্দরগুলোকে এরই মধ্যে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। এটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মিথিলিতে রূপ নিতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া অফিস বলছে শুক্রবার ভোর নাগাদ গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এটি উত্তর ও উত্তর পূর্বে বাংলাদেশের দিকে এগোচ্ছে। এখন পর্যন্ত পাওয়া যে তথ্য, সে তথ্য বলছে শনিবার শেষ রাত থেকে সকাল নাগাদ বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে, তবে যে কোনো